হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি রানা খান, বাংলা টেক রিভিউর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আজকে একটি নতুন রিভিউ নিয়ে হাজির হয়েছি। তো এই রিভিউ আমি আজকে একটি প্রোডাক্ট নিয়ে করব। তো এই প্রোডাক্টটি আমার সামনে আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন। তো এই প্রোডাক্টটি হচ্ছে একটি ইউএসবি কেবল। তো আমরা সাধারণত সচরাচর স্যামসং ব্র্যান্ড, তো স্যামসংয়ের ইউএসবি আমরা সবাই খুঁজি, কিন্তু আসলে কোনটি আসল কোনটি নকল সেটা আমি আজকে আপনাদেরকে বলবো। তো এই ইউএসবি কেবলগুলো সাধারণত কয় টাকা প্রাইস এবং কোথায় পাবেন আমি সেটাও বলে দেব। তো ভিউয়ার্স, আমার সামনে যে ইউএসবি কেবলটি দেখতেছেন এটি হচ্ছে স্যামসংয়ের যে অরিজিনাল ইউএসবি কেবলগুলো সেটার হুবহু কপি। তো এই ইউএসবি কেবলগুলো দিয়ে অনেক ফাস্টলি আপনারা চার্জ করতে পারবেন এবং ডাটা পাস করতে পারবেন। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলে যারা নতুন ভিউয়ার্স এবং যারা আমার পুরনো ভিউয়ার্স তাদেরকে অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। যারা নতুন ভিউয়ার্স তাদেরকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলে যারা নতুন ভিউয়ার্স রিভিউ দেখতেছেন, তো তাদেরকে আমার একটাই অনুরোধ যে আপনারা আমার এই চ্যানেলে লাইক দিবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো ভিউয়ার্স, আপনারা চাইলে আমার এই চ্যানেলে অনেক ধরনের ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। আপনাদের অনেক ধরনের কেবল এবং অনেক ফোন এবং অনেক ধরনের হেডফোন এবং বক্স, অনেক ধরনের ডাটা, এগুলো দেখে আপনার অভিজ্ঞতা নিয়ে আপনারা কিনতে পারবেন। তো ভিউয়ার্স, আমি মনে করি আপনারা এই রিভিউগুলো দেখলে একটু হলেও উপকৃত হবেন। তো ভিউয়ার্স, সঙ্গেই থাকুন। আমি এখন এই ইউএসবি যে কেবলটি আছে আনবক্সিং করব। তো চলুন আমি ইউএসবি কেবলটি আনবক্সিং করতে যাই, আপনারা সঙ্গেই থাকুন। তো ভিউয়ার্স, আমার হাতে যে স্যামসং কেবলটি, ডাটা কেবলটি দেখতেছেন, এটা হচ্ছে স্যামসং 5 পিনের। তো এই ডাটা কেবলটি আপনারা দেখতেছেন, এই যে খুব ফাস্টলি চার্জিং পাস হয় এবং ডাটাও পাস করতে পারে। তো আমি এখন এই কেবলটি আপনাদেরকে দেখাবো, তো আপনারা সঙ্গেই থাকুন। তো ভিউয়ার্স, এই যে এই কেবলটি হচ্ছে ব্ল্যাক। তো এই কেবলটি অনেক বড়। অনেক ইউএসবি ডাটা কেবল আপনারা দেখেন যে অনেক ছোট এবং দামও অনেক বেশি, কিন্তু ফাস্টলি চার্জ হয় না এবং ডাটাও ফাস্টলি পাস হয় না। তো এই যে আমার হাতে দেখতেছেন ইউএসবিটা হচ্ছে সাদা। তো এই ইউএসবিটি তত একটা ভালো না। তো এর পেস্টিং করা নেই এই ডাটা কেবলটি। তো এটা সচরাচর দেখা যায় যে ডাটা ইউএসবিগুলো পেস্টিং করা থাকে, সেগুলোর মধ্যে অনেক পাওয়ারফুল স্পিড থাকে এবং এর যে পোর্টটি আছে আপনার চার্জিং পোর্টটি, এই পোর্টটি দেখতেছেন পেস্টিং করা না। তো আপনারা দেখলেন, বুঝতেই পারলেন যে এই পোর্টটি এবং এই ইউএসবি যে পোর্টটি আছে এই একটু বেশি দিন আপনারা ব্যবহার করতে পারবেন না। তো এই ইউএসবি ডাটা কেবলের প্রাইস মাত্র 60 টাকা, আপনারা নিতে পারেন। তো ভিউয়ার্স, আমাদের এই চ্যানেলে ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সব লিঙ্ক আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।